আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমাদের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে সাদর সম্ভাষণ। বন্ধুরা, আমার এই বড় খামারটাও খালি আর এই খামারটাও খালি। এইখানে আল্লাহর রহমতে বাচ্চা আসছে। যদি বাচ্চাটা আসছে 3 তারিখ সন্ধ্যায় এশারের নামাজের একটু পর, তো আসলে আমি দুঃখিত এর আগে ভিডিওটা আপডেট আপনাদেরকে দিতে পারিনি যে এইখানে কত পিস বাচ্চা আর কোন কোম্পানির বাচ্চা কত টাকা করে রাখা হয়েছে সেই বিষয়টা আপডেট আপনাদেরকে দেওয়া হয়নি। আমি অত্যন্ত দুঃখের সাথে বিষয়টা জানাচ্ছি। তো ইনশাল্লাহ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এখানে বাচ্চা সংখ্যা, কোন কোম্পানির বাচ্চা, আর কত পিস, ব্রোডিং এর বিষয়টা এ টু জেড এবং কি কি ওষুধে ব্রোডিং করছি টোটাল আজকের এই ভিডিওতে থাকবে। অর্থাৎ একই ভিডিওতে আপনি ব্রোডিং সম্পর্কে জানতে পারবেন বা ব্রোডিং এর ওষুধ বা পরিচর্যার বিষয়গুলো জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই অনুরোধ করব ধৈর্য সহকারে দেখুন, হয়তো আপনি কিছু জানতে পারবেন। তো আপনারা জানেন আমার ডিলে ডালা খামার, তো এটা দরজা নাই বললেই চলে। তো তারপরে আমি আমার যে ইয়েগুলি আছে, নেটগুলি আছে, এগুলো দিয়ে কোনো রকম রাখছি, কারণ মিস্ত্রি আনতে গেলে কিছু টাকার প্রয়োজন আছে এখানে আপাতত, যেগুলো আমার হাতে আপাতত নাই। তারপরে ইলেকট্রিসিটির বিষয়টা যদি বলি আপনাদেরকে, ইলেকট্রিসিটিটা আমি এখানে সব আছে, আমি চিটং থেকে সবকিছু নিয়ে এসেছি, কিন্তু দুঃখের বিষয় সেটা আমি করি নাই। পরে নিজে নিজে আমি মাল্টিপ্লাগ এই খামার থেকে লাইনটা নিয়ে এসে, ওই দেখেন, হাসবেন আপনি। আসলে বিষয়টা হচ্ছে কি, একে টাকা পয়সার শর্ট, দ্বিতীয়ত হচ্ছে আমার যাদেরকে বলছে ওদের একটা দাম বেড়ে গেছে, বুঝছেন? তো আসে না, 3-4 দিন বলার পর আসে না। টাকাও ব্যবস্থা করছি, কিন্তু আসলে তখন চিন্তা করলাম ধরো টাকাও বাঁচবে, নিজে একটা কিছু ব্যবস্থা করে করি। তখন ওই যে বোর্ডটা আছে, ওই বোর্ড থেকে আমি লাইনটা এতটুকু নিয়ে আসছি। এখান থেকে আবার মাল্টিপ্লাগ দিয়ে আমার পিসি কম্পিউটার একটা মাল্টিপ্লাগ আছে, এটা দিয়ে আমি এখানে এনেছি। আবার এখান থেকে 3টা লাইন বের করেছি আমি। একটা হচ্ছে দুইটা লাইটের জন্য, আর একটা হচ্ছে আমার মেইন ব্রোডিং এর জন্য। ঠিক আছে, একটু সিকিউরিটি মেনটেনটা করে নি, একটু বাইরে ছিলাম অনেকক্ষণ। তো ইঁদুরের জ্বালা একটা মুসিবত আছে, আমি ইঁদুরের জ্বালায়, বুঝছেন? তো আরেকটা টুপি নিয়ে আমি এইখানে আরেকটা সেট করেছি। পরে এখান থেকে আবার 2টা দিয়ে 2 ব্রোডিং এ আমি লাইন দিয়েছি। ঠিক আছে, সো মানে চেষ্টা করছি, বাকিটা আল্লাহ জানে। কেমন একটা ঢিলে ডালা সিস্টেম না, খামারে কোনো দরজা নেই, কিন্তু মানে নেট দিয়ে দরজা বানাই ফেলছি। হ্যাঁ, আর ইলেকট্রিসিটির বিষয়টা বলছি আপনাদেরকে, খুব বিষয়টা আপনাদের লাগতেছে। তো যাই হোক, আজকে ওদের বয়স দ্বিতীয় দিন ওদের বয়স। সকালে আমরা ফেফারটা ফেলে দিয়েছি। আর দ্বিতীয় কথা হচ্ছে এদের কোন কোম্পানির বাচ্চা, এগুলো হচ্ছে সিপি কোম্পানির বাচ্চা। এই প্রথমবারের মতো আমি সিপি কোম্পানির বাচ্চা সংগ্রহ করেছি। ডিলার আমাকে বলেছে যে এগুলো সিপি কোম্পানির বাচ্চা, তাই একটু আর্লি আসবে, তো সেই জন্য আর্লি আসছে। আসলে সন্ধ্যার পরপরই, মানে এশারের পর অন্যান্য সময় তো সকালে বাচ্চা আসে। এই বিষয়টা তো মোটামুটি যাক। কি হয়েছে, তোমরা কই হাঁটো। আর এখানে হচ্ছে 520 বাচ্চা। 520 বাচ্চারে আমি 2টা ভাগে ভাগ করেছি, 250 ওখানে আর 250 এখানে দিয়ে আমি ব্রোডিং করছি। দোয়া করবেন সবাই। আর কত টাকা করে এখানে, দুঃখিত, এখানে একটা রং ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়েছি। শুধু 520 বাচ্চা না, এখানে 520 পিস বাচ্চা। কার্টুন মিলানোর জন্য ডিলার আরো 20 পিস বাড়তি দিয়ে কার্টুনটা মিলাইছে আর কি, না হলে ভাঙা কার্টুন দিবে না। তো 520 পিস বাচ্চা, তো তার মানে এখানে হচ্ছে 260 পিস, ওখানে 260 পিস। হ্যাঁ, মুরগি আছে। আচ্ছা, এই মুরগিটার অবস্থা দেখেন, এটা ন্যাচারালি ভাবে এরকম হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা একটু আর ঠিক আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই। আর 40 টাকা করে পার পিস বাচ্চা নিয়েছে, যেখানে এই 520 পিস বাচ্চার দাম আসছে আমার প্রায় 20,800 টাকার মতো দাম আসছে এগুলার। ঠিক আছে, আর মোটামুটি এগুলার যে ব্রোডিংটা করছি, ব্রোডিংটা হচ্ছে যে আপনার অ্যান্ড্রোফ্লাক্সিসিন গ্রুপের একটা ওষুধ আছে ওইটা, তারপরে হচ্ছে র্যানাসি হিসেবে দুপুরের জন্য র্যানাসি, লাইসোবিট, ইমোলাইট, তারপরে হচ্ছে
পিএইচ, আর একটা হচ্ছে যে ট্যানামক্স মেবি, তো ওইরকম হতে পারে। এগুলো দিয়ে ব্রোডিং করছি মোটামুটি। আসলে ওষুধগুলো এই খামারে না, ওষুধগুলো হচ্ছে ওই খামারে আমার রুমের সাথে, তো ট্যানামক্স হবে সম্ভবত। যাই হোক, তো ওগুলো দিয়ে আসলে ব্রোডিং তো করছি। আর এই 1 লিটার পানির সাথে 1 ml করে ওষুধ দিচ্ছি। আর একবেলা ইমোলাইট, আর পিএসটা এখন দিচ্ছি না, ইমোলাইটটা একবেলা রাতের বেলা দিচ্ছি। এটাই দোয়া করবেন। আপাতত ব্রোডিংটা এভাবে চলছে। আমার খামারটাও একদম সাদা সিধে ডিলে ডালা, কেমন জানি কি একটা পরিস্থিতি। তো যাই হোক, দোয়া করবেন সবাই। ব্রোডিং চলছে, আজকে ওদের 2য় দিন বয়স। আল্লাহ আল্লাহ করে দেখি কি করা যায়। আর লিটারও তেমন বেশি নেই, এখানে প্রায় আরো 7 বস্তা আছে। প্ল্যান হচ্ছে আজকের দিনটা যাক, আজকের দিনটা এভাবে গেলে আগামীকালকে এখানে আরেকটা, আমার কাছে যেহেতু প্লাস্টিক অ্যাভেলেবেল আছে, আরেকটা প্লাস্টিক এভাবে দিয়ে, আর ওই দিক দিয়ে আরেকটা প্লাস্টিক দিয়ে এগুলার ছুটাই, এটারে এদিক করে দিব। এটা যেমন আছে এমনি শুধু ছুটাই সোজা করে দিব, আর এটারে যেমন আছে এমনি সোজা করে দিব। আর এরপরে এদিকে আরেকটু এদিক করে দিয়ে ওদিক করে দিয়ে আমি ইয়ে করব, তাহলে বাচ্চাগুলো থাকবে। আর এখানে যে ইয়েটা থাকবে, গ্যাপটা, এখানে আমি লিটার দিয়ে দিব। লিটার দিয়ে দিলে আশা করছি তাহলে ওদের জন্য ভালো হবে, ওরা প্রপারলি চলাফেরা করতে পারবে। যেহেতু আজকে 2য় দিন বয়স, মোটামুটি আজকে থাকা যাবে, সমস্যা নেই। আগামীকালকে আমাকে এই কাজটা করতে হবে, জায়গাটা একটু বাড়াই দিতে হবে। আর এখানে আমাকে ডিলার এইবারে কিন্তু এখনো ইয়েটা দেয় নাই, ভিটামিন B1 B2টা ওষুধটা এখনো দেয় নেই। তো আমি এটা নিয়ে আসবো, ওইটাও খাওয়াই ফেলতে হবে ওদেরকে খুব দ্রুত। তাহলে আশা করছি আর কোনো ধরনের প্যারালাইসিস বা হাত বাঁকা বা পা বাঁকা এই ধরনের কোনো প্রবলেম হবে না। তো এটা কমপ্লিট করে ফেলে। আর লিটার কিন্তু এবার একটু ঘাড়ই দিছি। আর লিটার বিষয়টা যদি দেখেন প্রায় 4 ইঞ্চি লিটার আমি ইয়ে করেছি প্রায়, হ্যাঁ। কারণ লিটার যত বেশি হয়, লিটারের পুরুত্ব যত বেশি হয়, তত লিটার ভালো থাকে। এবং এগুলাকে যেমন আজকে দুপুরেও এগুলারে ইয়ে করা হবে, এই লিটারগুলো খাদ্য পানি বের করে লিটারগুলো নাড়ায় চাড়া দেওয়া হবে, বা হাত দিয়ে একদম নিচের গুলো উপরে এইভাবে ভেঙে দেওয়া হবে। তাহলে মনে করেন যে লিটারগুলো ভালো থাকবে। অ্যামোনিয়া গ্যাসটা আশা করছি হবে না, যেহেতু মাত্র 2 দিন। আর মোটামুটি আলহামদুলিল্লাহ খামারটা খোলা পরিবেশই আছে। তো লিটার আসলে এই জিনিসটাই ঠিক, লিটার যত ভালো হবে, লিটার যত গুরুত্ব হবে, মানে পুরুত্বটা বেশি হবে, লিটার তত ভালো থাকবে। মুরগি অ্যামোনিয়া গ্যাস কমায়, মুরগির লিটার খুব কম নষ্ট হবে, মুরগি ভালো থাকবে। ঠিক আছে, তো যাক, দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। খুব ভালো একটা চ্যালেঞ্জিং এর মোডে আছি, খুব টেনশন আছি। ইতিমধ্যে অনেকে আবার কমেন্ট করছেন যে ভাই বাচ্চার দাম তো এখন অনেক বেশি, এখন যদি বাচ্চা নিই আমরা প্রফিটেবল হতে পারবো কিনা। তো আমি মনে করি আসলে বাচ্চাটা আপনারা নেন, এখন যদি বাচ্চা নেন আশা করছি। অনেক সময় দেখা যায় কি, বাচ্চার দাম যখন বাড়তি থাকে তখন ওই অবস্থা আবার বাচ্চা নিলে বাড়তে মুরগিও বিক্রি করা যায়, তখন ইনশাল্লাহ প্রফিট। যেমন রোজার ঈদের কথা বলি, রোজার ঈদের 3 দিন আগে আমি বাচ্চা নিয়েছি 64 টাকা করে বাচ্চা। তো ওখানেও আলহামদুলিল্লাহ আমি প্রায় 60,000 টাকার মতো প্রফিট করেছি। কিন্তু এরপরে 25 টাকা বাচ্চা কিনেও তখন প্রফিট করতে পারিনি, এমন অবস্থা। কারণ মুরগির দাম একদম কম চলে আসছে, 125 টাকা 20 টাকা মুরগি আবার বিক্রি করতে হচ্ছে। তখন তো এটা আসলে লসের খাতায়, যেহেতু খাদ্যের দাম বাড়তি। তো যাই হোক, ওইগুলো বিষয় না, লাভ লস মিলেই তো ব্যবসা। সবাই দোয়া করবেন। আর আমি তো আমার এই ছোট্ট চ্যানেলে ছোট ছোট ভিডিও আকার আপনাদের সামনে বিভিন্ন তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। তো অনেকের হয়তো খারাপ লাগে, অনেকের হয়তো ভালো লাগে। ম্যাক্সিমাম যেটা আমি পেয়েছি রেসপন্স, সেটা হচ্ছে অনেকেরই ভালো লাগে, অনেকেরই উপকার আসছে। সেই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করে জানান। আশা করছি আপনাদের উপকারী হবে, কারণ আমি যে বিষয়টা ভালো মনে হচ্ছে সেই বিষয়টা করছি এবং সেটা আপনাদের সাথে শেয়ার করছি ছোট ছোট ভিডিও আকারে, যাতে আপনারাও এটা থেকে ভালো উপকার আপনারা পান। ঠিক আছে বন্ধুরা। আর দেখেন, ইঁদুরকে নিয়ে আমি আসি একটা জ্বালার মধ্যে। ইঁদুর আমার পুরোটা 3টা খামারে আমাকে বিশালভাবে প্যারা দিচ্ছে, বিশাল, 1-2বার না, বিশালভাবে প্যারা দিচ্ছে ইঁদুরে আমারে, বিশাল। আমি অনেক কষ্টের মধ্যে আছি আসলে এই ইঁদুরগুলোর নিয়ে, বুঝছেন। তো যাই হোক, আমার বন্ধুদেরকে বলবো সবাই দোয়া করবেন। আর এখন দেখেন একটা বিষয় কি জানেন, আজকে রোজা গেছে, সরি কোরবান থেকে এই পর্যন্ত দেখেন অলরেডি 2 মাস অলরেডি গন, এখনো মুরগির দাম বাড়ে নাই।
জুন মাসের 29 তারিখে কোরবান হয়েছে, জুলাই মাসের 29 তারিখ 1 মাস, আবার আগস্ট মাসের 29 তারিখ 1 মাস, 2 মাস অলরেডি শেষ। আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের 5 তারিখ। দেখেন এখনো মুরগির দাম বাড়ে নাই। কি পরিস্থিতি দেখেন, মুরগির বাজারের অবস্থাটা দেখেন। তো খামারিরা কি করবে? যারা কন্টিনিউয়াসলি খামার করছেন, প্রতি 10 দিন পর পর যাদের মুরগি বের হচ্ছে, তারা তো লসই গেছে। এই পুরোটা 2টা মাস তাদের লস গেছে। যতগুলো চালান করছে ম্যাক্সিমাম খামারি লস দিয়ে মুরগি বিক্রি করছে। তো এখনো পর্যন্ত মুরগির দাম বাড়ে নাই। আজকেও মুরগির গড় দাম হচ্ছে 40 থেকে 45 টাকা, 45 টাকা না, 36 থেকে 40 টাকা আজকেও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মতামত জানাবেন। ব্রোডিংটা কেমন হলো, বাচ্চার অনেকগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের মতামত কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।